এটা হলো ভ্যাকুমেনের ফেটাল ডপলার, বাচ্চাদের হার্টবিট মাপার জন্য, হার্টবিট করার জন্য এটা এখন আনবক্সিং করতেছি। এটা খুললে এই ধরনের একটা ম্যানুয়াল পাওয়া যাবে, কোয়ালিটি সার্টিফিকেট। মানে এইটা হলো মেইন মেশিনটা, এটা হলো ফেটাল ডপলার বলে এটাকে। এটা যদি আমরা খুলে নিই, এখানে ব্যাটারি দেওয়াই আছে, শুধু চার্জ দিতে হবে, চার্জার আছে, চার্জ দিতে হবে, চার্জ দিয়ে এটাকে চালাইতে হবে। এখন এটাকে এখানে ইন করতে হবে, এখানে পাওয়ার, এখানে সাউন্ড কম বেশি, সাউন্ড পাওয়ার অফ। এটা হলো ফেটাল ডপলার, আর এটা হলো চার্জার, এটা চার্জার, এটা দিয়ে চার্জ দিতে হয়। এই যে এখানে চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্টে চার্জ দিতে হয়, এটা দিয়ে চার্জ দিতে হয়। এবং এটা হলো, এটাকে বলে ফেটাল ডপলার। এটাকে ইউজ করে নিতে হবে, আবার এখানে সেমভাবে রাখতে হবে। এটা হলো ফেটাল ডপলার।